আমরা জানি আলোর বেগ হলো 1,86,000 মাইল পার সেকেন্ড অথবা 3,00,000 কিলোমিটার পার সেকেন্ড। মানে একটা গাড়ি যদি আলোর বেগে চলতে থাকে তাহলে 1 সেকেন্ডে সেটা পৃথিবীকে 7.5 বার অতিক্রম করতে পারবে। তো আলোর ভেলোসিটিটা এতই বেশি যে অন্যান্য বস্তুর বেগ আমরা যেভাবে মাপি আলোর বেগটা আসলে সেইভাবে মাপা যায় না। কিন্তু ওভার দ্য ইয়ার্স বেশ কিছু ক্লেভার এক্সপেরিমেন্টের মাধ্যমে আলোর বেগ নির্ণয় করা বা মেজার করা সম্ভব হয়েছে। তো আমরা আজকে বাসায় মাইক্রোওয়েভ ইউজ করে আলোর বেগ নির্ণয়ের চেষ্টা করব। তো আমরা জানি আলো একটা বিশেষ ধরনের ইলেকট্রোম্যাগনেটিক রেডিয়েশন। তো এটা নাম থেকেই বোঝা যাচ্ছে এখানে দুইটা ব্যাপার আছে, ইলেকট্রিসিটি এবং ম্যাগনেটিজম। তো ইলেকট্রিক এবং ম্যাগনেটিক ফিল্ডের অসিলেশনের মাধ্যমে আলো আসলে এক জায়গা থেকে আরেক জায়গায় প্রোপাগেট করে। তো আমরা যদি ইলেকট্রোম্যাগনেটিক রেডিয়েশনের স্পেকট্রামটা দেখি তাহলে দেখব সেখানে আলো ছাড়াও অন্যান্য টাইপের ওয়েভও আছে, যেরকম রেডিও ওয়েভ, মাইক্রোওয়েভ, এক্স রে, গামা রে। তো এগুলো সবই ফান্ডামেন্টালি সেম, সবগুলোই আসলে এক ধরনের ইলেকট্রোম্যাগনেটিক রেডিয়েশন, কিন্তু পার্থক্য হলো শুধু এদের ওয়েভ লেন্থে। যে যত আমি লেফটের দিকে যাচ্ছি, মানে আমার রেডিও ওয়েভ, মাইক্রোওয়েভ এগুলোর ওয়েভ লেন্থগুলো অনেক বড় বড় হয়, আস্তে আস্তে যত আমি ডান দিকে যাচ্ছি স্পেকট্রামের আমার ওয়েভ লেন্থটা ছোট হয়ে আসতেছে। তো এই স্পেকট্রামের সব টাইপের ওয়েভেরই ভেলোসিটি সেম, মানে আলো যেই বেগে চলে আমার রেডিও ওয়েভ, মাইক্রোওয়েভ, গামা রে, এক্স রে সবগুলা একই ভেলোসিটিতে চলে। তো আমরা যদি মাইক্রোওয়েভের ভেলোসিটি বের করতে পারি তাহলে সেটাই হবে আমাদের আলোর ভেলোসিটি। তো বাসাবাড়ির এই মাইক্রোওয়েভ ওভেনটা কিভাবে আবিষ্কার হলো সেটা আমরা একটু সংক্ষেপে দেখি। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জার্মান ইউবোট, মানে ছোট ছোট কিছু সাবমেরিন, সেগুলো পানির নিচ থেকে বিভিন্ন টর্পিডো মেরে ব্রিটিশ জাহাজগুলো ধ্বংস করে দিত। তো ইউবোটগুলা যেহেতু পানির নিচে থাকতো এগুলাকে আসলে ট্র্যাক করা যেত না। তো তখন ব্রিটিশ মিলিটারি মাইক্রোওয়েভকে ব্যবহার করে রাডার টেকনোলজি ডেভেলপ করে, যেটাতে আসলে আমি মাইক্রোওয়েভকে চারিদিকে ছড়াই দিব পানির নিচে, এবং কোথাও যদি কোনো ইউবোট থাকে সেখান থেকে রিফ্লেক্ট করে আসবে এবং আমি বুঝতে পারবো ওখানে একটা ইউবোট আছে। তো এভাবেই ব্রিটিশ মিলিটারিরা এই মাইক্রোওয়েভ টেকনোলজি ব্যবহার করে ইউবোটগুলো লোকেট করতে পারে। তো মাইক্রোওয়েভ জেনারেট করে যেই যন্ত্রটা সেটাকে বলে ম্যাগনেট্রন। তো দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে আমেরিকার রেইথিয়ান নামক এক কোম্পানির এক ইঞ্জিনিয়ার পার্সি স্পেন্সার সেই ম্যাগনেট্রন নিয়ে কিছু গবেষণা করতে থাকে। তো হঠাৎ করে উনি একদিন খেয়াল করেন যে তার পকেটে একটা চকলেটের বার ছিল, সেটা আসলে গলে গেছে। তো সেই থেকে উনি আইডিয়া করে যে এই মাইক্রোওয়েভটা আসলে খাবার গরম করতেও ব্যবহার করা যেতে পারে। তো সেখান থেকে আস্তে আস্তে আমাদের এই আজকে আমরা যে মাইক্রোওয়েভ ওভেন ইউজ করি সেটা ডেভেলপ হয়। তো আমরা যদি একটু দেখি মাইক্রোওয়েভ ওভেন কীভাবে কাজ করে। তো মাইক্রোওয়েভের ম্যাগনেট্রনটা যে মাইক্রোওয়েভ তৈরি করে সেটা মাইক্রোওয়েভ ওভেনের ভিতরের যে মেটালিক প্লেটগুলো আছে সেগুলোর সাথে বাড়ি খেয়ে খেয়ে এক ধরনের স্ট্যান্ডিং ওয়েভ তৈরি করে। তো 3 ডাইমেনশনাল এই স্ট্যান্ডিং ওয়েভের প্যাটার্নগুলো ভিজুয়ালাইজ করা আসলে কঠিন, তো আমরা শুধু একটা ওয়েভ দেখি। তো স্ট্যান্ডিং ওয়েভটা যখন তৈরি হয় তখন এটার ইলেকট্রিক এবং ম্যাগনেটিক ফিল্ডগুলো অসিলেট করতে থাকে, মানে তাদের ডিরেকশন চেঞ্জ করতে থাকে, এবং প্রতি সেকেন্ডে এটা লক্ষ লক্ষবার আসলে এরকম অসিলেশন হয়। তো আমাদের খাবারের মধ্যে একটা খুব কমন উপাদান হলো পানি, আর এই পানির অণুগুলো হলো ডাইপোলার অণু। এর মানে হচ্ছে এটা একটা স্লাইট পজিটিভ এবং নেগেটিভ চার্জ আছে। তো আমার যখন এই ইলেকট্রিক ফিল্ডটা চেঞ্জ হচ্ছে এর সাথে সাথে এই মলিকিউলগুলা আসলে তার ডিরেকশন চেঞ্জ করতেছে, মানে ভাইব্রেট করতেছে। এখন আমরা জানি যে কোনো পদার্থের অণুগুলোর যে এভারেজ কাইনেটিক এনার্জি বা গতিশক্তি আছে সেটাই আসলে তার টেম্পারেচার। মানে এই অণুগুলোকে আমি যত বেশি ভাইব্রেট করাইতে পারবো তত আমার টেম্পারেচার বাড়তে থাকবে। তো খাবারের মধ্যে শুধু পানিই না, এছাড়া অন্যান্য ফ্যাট এবং মাইক্রোনিউট্রিয়েন্টের যে অণুগুলা সেগুলো আসলে পোলারিটি আছে, সেজন্য সেগুলো ভাইব্রেট করে এবং আমার খাবারটাকে গরম করতে পারে। এখন এই স্ট্যান্ডিং ওয়েভটার অসিলেশনের প্যাটার্ন যদি খেয়াল করি তাহলে আমি দেখব কিছু কিছু জায়গায় উঁচু নিচু ক্রিয়েট হচ্ছে, মানে এই জায়গাগুলো আসলে অ্যান্টিনোড, এবং এইখানে আমার ইলেকট্রিক এবং ম্যাগনেটিক ফিল্ডের এক্সাইটমেন্ট সবচেয়ে বেশি। এর মানে হচ্ছে এই জায়গাগুলো আমার এনার্জি সবচেয়ে বেশি, এবং যেসব জায়গায় আমার নোড ক্রিয়েট হচ্ছে সেসব জায়গায় এনার্জি সবচেয়ে কম। তো খাবারের যে অংশটা আসলে এই অ্যান্টিনোডগুলায় থাকবে সেই অংশগুলো আসলে সবচেয়ে বেশি গরম হবে, এবং যেগুলো নোডে থাকবে সেগুলো গরম কম হবে। সেজন্যই মাইক্রোওয়েভে একটা রোটেটিং প্লেট থাকে যেটা দিয়ে খাবারটাকে ঘুরায়, এবং এই অ্যান্টিনোডের বিভিন্ন জায়গায় আসলে খাবারের বিভিন্ন অংশগুলো ফালায় যাতে আমার ইউনিফর্মলি খাবারটা গরম হয়। এবার আসি আমরা কিভাবে মাইক্রোওয়েভের ভেলোসিটি বের করব। তো ওয়েভের ভেলোসিটির একটা ইকুয়েশন আছে, সেই ইকুয়েশনটা হলো ভেলোসিটি সমান সমান তরঙ্গ দৈর্ঘ্য ইন্টু ফ্রিকোয়েন্সি।
তো ফ্রিকোয়েন্সি হলো প্রতি সেকেন্ডে কতবার তরঙ্গটা আসলে অসিলেট করতেছে। তো এইটা মোটামুটি যে কোনো মাইক্রোওয়েভের গায়ে লেখা থাকে যে তার ফ্রিকোয়েন্সি কত। আমি যদি আমার মাইক্রোওয়েভটা দেখি, এখানে আমি দেখব এখানে লেখা আছে 2450 মেগাহার্টজ। তো আমি যদি মেগাহার্টজ থেকে হার্টজে কনভার্ট করি তাহলে সেটা হয় প্রতি সেকেন্ডে 245 কোটি বার অসিলেট হচ্ছে। তাহলে আমার এখন ভেলোসিটি বের করার জন্য দরকার হচ্ছে তরঙ্গ দৈর্ঘ্য বা ওয়েভলেন্থ। তো তরঙ্গ দৈর্ঘ্য হলো তরঙ্গের পরপর উঁচু দুইটা পয়েন্টের মাঝখানে যে ডিস্টেন্স অথবা পরপর নিচু দুইটা পয়েন্টের মধ্যে যে ডিস্টেন্স, সেটা হচ্ছে আমার তরঙ্গ দৈর্ঘ্য। তো এই মাইক্রোওয়েভের তরঙ্গ দৈর্ঘ্য বের করার জন্য আমি একটা গ্লাসের কন্টেইনারে কিছু চিজ বিছাই নিলাম এবং এই চিজটা আমি এখন আমার ওভেনে দিয়ে দিব। কিন্তু দেওয়ার আগে আমি সেই রোটেটিং প্লেটটা আসলে সরাই নিছি যাতে এটা মুভ না করে, মানে এটা এক জায়গায় থাকবে। তাহলে আমি দেখব যে আমার স্ট্যান্ডিং ওয়েভটা আমি আসলে কীরকম সেটা দেখতে পারি কিনা। তো আমি এটা ওভেনে দিয়ে 15 সেকেন্ডের জন্য দিলাম। 15 সেকেন্ড পরে আমি যখন এটা বের করব, আমি দেখলাম যে এই চিজের কিছু কিছু জায়গায় আসলে গলে গেছে এবং কিছু কিছু জায়গা গলে নাই। এর মানে আমি ধরে নিতে পারি এই গলা জায়গাগুলো আসলে আমার স্ট্যান্ডিং ওয়েভের সেই অ্যান্টি নোটগুলা, আর যেসব জায়গা গলে নাই সেটা হচ্ছে নোটগুলা। তো স্পেসিফিক্যালি আমি দুইটা পয়েন্ট দেখতে পাচ্ছি, এই দুইটা পয়েন্টে সবচেয়ে বেশি বোঝা যাচ্ছে আমার হাই এনার্জিটা। তো আমি এই দুইটা পয়েন্টের মধ্যে ডিস্টেন্স মাপার চেষ্টা করি। তো আমি দেখি এই ডিস্টেন্সটা মোটামুটি 6.5 সেন্টিমিটারের মতো। তো স্ট্যান্ডিং ওয়েভটা যেহেতু অসিলেট করতেছে সেহেতু এই ডিস্টেন্সটা আমার একটা পূর্ণ তরঙ্গ দৈর্ঘ্যের অর্ধেক। তো এই 6.5কে আমি যদি 2 দিয়ে গুণ করি তাহলে হচ্ছে 12.5। এর মানে আমার তরঙ্গ দৈর্ঘ্যটা হচ্ছে 12.5 সেন্টিমিটার। তো আমি যদি এখন এই তরঙ্গ দৈর্ঘ্যটা আর আমার ওভেনের গায়ে থেকে যে ফ্রিকোয়েন্সিটা পাইছিলাম সেটা আমার ইকুয়েশনে বসাই দিই, তাহলে আমরা মাইক্রোওয়েভের স্পিড পাই 3,06,000 কিলোমিটার পার সেকেন্ড অথবা 1,90,000 মাইল পার সেকেন্ড। যেটা আসলে আমাদের অ্যাকচুয়াল যে স্পিড সেটা হচ্ছে 1,86,000 মাইল পার সেকেন্ড, সেটার খুবই কাছাকাছি। তো আমি যদি এরর হিসাব করি তা মোটামুটি আমার 2%-এর মতো এরর আসে। তো যেহেতু মাইক্রোওয়েভ এবং আলো দুইটাই আসলে ইলেকট্রোম্যাগনেটিক রেডিয়েশন, সুতরাং আলোর ওই স্পিড আসলে এইটাই। তো আমরা আসলে বলতে পারতেছি যে বাসার মাইক্রোওয়েভ ওভেন ইউজ করেই আমরা আসলে খুব কাছাকাছি আলোর স্পিড বের করে ফেলতে পারি।